সবাই তো বটের ছায়া খোঁজে, পদ্মর রূপের প্রশংসা করে কিংবা গোলাপের কাঁটার অহংকার দেখে, কিন্তু কখনো কি আমার দিকে চোখ পড়েছে তোমার? আমি দুর্বা, আমি দুর্বা, আমি দুর্বা। এক মুঠো অতি সাধারণ সবুজ ঘাস, তোমাদের পায়ে মারিয়ে যাওয়া পিচ ঢালা রাস্তার পাশে কিংবা অবহেলিত মাঠের কোণে আমার জন্ম। কোনো মালি এসে আমাকে জল দেয় না, কোনো যত্নের বেড়া আমাকে আগলে রাখে না। প্রতিদিন হাজারো মানুষের পায়ের জুতো আমার বুকটা পিষে দিয়ে চলে যায়। আমি মুখ বুজে সহ্য করি, মাথা নোয়াই, কিন্তু মরে যাই না। একটুখানি বৃষ্টির ছোঁয়া পেলেই আমি আবার মাথা তুলে দাঁড়াই। অথচ ভেবে দেখেছ কখনো, এই অবহেলিত আমি কিন্তু তোমাদের জীবনের কত বড় সত্য? যখন তোমাদের ঘরের কোনো পূর্ণ অনুষ্ঠান হয়, পরম ঈশ্বরের আরাধনায় তোমরা মেতে ওঠো, তখন কিন্তু ওই অহংকারী গোলাপ বা পদ্ম একটা যথেষ্ট নয়। ঘরের লক্ষ্মী পুজো থেকে শুরু করে পরম পূজনীয় গুরুদেবের বরণ, সব জায়গাতেই এই অধম দুর্বার ছোঁয়া তোমাদের লাগেই লাগে। আমার মাথায় একটুখানি জল আর চাল ছুঁয়ে তোমরা মঙ্গলের প্রার্থনা করো, আমি পুজোই লাগি। অথচ পুজোর শেষে আবার সেই পায়ের তলাতেই ফিরে যায়। আর যখন চারিদিকে তীব্র খরা, মাঠে কোনো ফসল নেই, তখন ওই অবলা, ওই গরু ছাগলগুলোর দিকে তাকিয়েছ ওদের ক্ষুধার্ত পেটের জ্বালা জুড়াতে? আমি তো নিজেকে বিলিয়ে দিই, ওরা আমাকে ছিঁড়ে খায়, ওদের পেট ভরে, আর তাতেই আমার জীবনের সার্থকতা। আমি অন্যকে জীবন দিতে, নিজের অস্তিত্ব শেষ করতেও দ্বিধা করি না। আমি নরম কিন্তু দুর্বল নই, আমি ছোট কিন্তু তুচ্ছ নই। আসলে জীবনের আসল দর্শনটাই তো লুকিয়ে আছে আমার এই সবুজ বুকে। যতবার আমাদের পিষে ফেলা হবে, ততবার নতুন করে বেঁচে ওঠার নামই তো জীবন, জীবন, জীবন। একটুখানি দাঁড়িয়ে কোনো এক সকালে আমার বুকের উপর জমে থাকা শিশির বিন্দুর দিকে তাকিয়ে একটা বারও কি আমার কথা ভেবেছ? আমি দুর্বা, আমি দুর্বা, আমি দুর্বা।